হেই গাইস, আমাদের এখানে ফুলতলা খুলনায় নতুন রেল স্টেশন হচ্ছে, মানে জংশন হচ্ছে আর কি। এটা তো সেই জংশনের নির্মাণাধীন কাজ। বিশাল এরিয়া নিয়ে আমাদের এখানে জংশন হচ্ছে। দোস্ত সেলিম ফুলতলা রেলওয়ে জংশন, এটা হচ্ছে সেই প্রকল্পের কাজ চলতেছে এখানে। এই প্রকল্পের সম্পূর্ণ ভিডিও খুবই শীঘ্রই আমরা আমাদের চ্যানেলে পাবলিশ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ব্যাকপ্যাকারের সঙ্গেই থাকবেন।